আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেখেন কি খাওয়া-দাওয়া দেখেন কি করতেছে, দেখেন পাউরুটি দেখেন কিভাবে খায়, একবারে বানরের মতো দেখেন খাইতেছে। দেখেন মডেলটা করে কি দেখেন গাইস, গাইস কতগুলা পাউরুটি দেখেন একাই কিভাবে খাচ্ছে গাইস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন কতগুলা কেক দেখেন কিভাবে খাচ্ছে গাইস। গাইস আমার কাছে শেষ হতে হবে। এটা কি খাচ্ছেন আপনি? পাউরুটি। কিসের পাউরুটি, নাম কি? এটা কোন দেশ থেকে আনা হয়েছে পাউরুটি? ভারত থেকে আনা হয়েছে। ভারত।